আজকে আমরা আবার একটু ঘুরতে বের হয়েছি। খুবই সুন্দর একটা জায়গায় যাব এবং জায়গাটা কীরকম সেটাও আপনাদের দেখাবো। তো আপনারা থাকেন আমাদের সাথে যে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য। আমি বরাবরই বিভিন্ন নতুন জায়গা এক্সপ্লোর করতে পছন্দ করি, মানে ঢাকা শহরে একটু খোলামেলা জায়গায় সেসব জায়গায় ঘুরতেও পছন্দ করি। তো সেরকমই একটা জায়গায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি কোর্টসাইডে। বিকালে খোলামেলা পরিবেশে একটু টাইম স্পেন্ড করতে যাচ্ছি। জায়গাটা আসলে খুবই সুন্দর, তো আপনারাও চলেন, সবাই একসাথে মিলে যায়। তো আমরা চলে আসছি। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, অনেক খোলামেলা। এখানে আসলেই যে রেস্টুরেন্ট থেকে কিছু খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। সো আপনারা ফ্রি থাকলে যে কোনো এক বিকালে কিন্তু পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারেন। বিশেষ করে যাদের ফ্যামিলিতে বেবি আছে, বাচ্চা আছে। আমাদের বেবি তো একটু উইক, ও যদি সুস্থ থাকতো তাহলে এমনিতে অনেক এনজয় করতেছে, এখানে দৌড়াদৌড়ি করতে পারতো। দেখেন কত সুন্দর একটা ট্রি হাউস এখানে। সুন্দর খেলার প্লেস আছে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, সন্ধ্যাতেও কিন্তু জায়গাটা খুব সুন্দর। কেন দেখো, এই যে তোমাকে দেখো কেন? সো এখানে একটা বাচ্চাদের খেলার জায়গা আছে, প্লেইং জোন আছে, কিন্তু এটার এন্ট্রি ফি হচ্ছে 250 টাকা। বেবির সাথে প্যারেন্টসদের এন্ট্রি ফ্রি। তো আপনি যদি বেবি নিয়ে আসেন, যদি এমনি তো বাইরে অনেক খোলামেলা, ওখান থেকে ঘুরে যেতে পারেন, কিন্তু আপনাকে বেবিকে যদি প্লে ইয়ার পার্কে নিয়ে যান, সো বেবির জন্য 250 টাকা দিতে হবে, আর বাবা মার জন্য এই এরিয়ায় এন্ট্রি ফ্রি। কিন্তু আমাদের বেবি তো ছোট এবং ও এভাবে খেলতে পারে না নিজে, আর ভিতরে আসলে যেসব বাচ্চাদের জায়গাগুলো আছে ওইখানে প্যারেন্টস অ্যালাউ না, মানে বাচ্চাদেরকেই অ্যালাউ করে। সো এই জন্য আমরা ভিতরে যাচ্ছি না। সো তবুও বাইরে থেকে আমি একটু দেখাচ্ছি ভিতরে জায়গাটা কেমন। তবে এখন একটু বলে দিচ্ছি যে এখানে আপনারা কিভাবে আসবেন। এটা হচ্ছে আমেরিকান এম্বাসির অপোজিটে 100 ফিট যেই রোডটা আছে সেটা ধরে ভিতরে সাঁতার খুলে এই জায়গাটা পড়েছে। তো আপনারা এইভাবে এই জায়গাটা আসতে পারেন। তো এখন আমরা হালকা পাতলা কিছু খাবো, আর কি খাবো সেটা দেখার জন্য আমার যে চ্যানেলটা আছে রুবায়াত হাসান, সেটা আপনাদের চেক আউট করতে হবে, কারণ এখানে কি কি আইটেম পাওয়া যায় এবং এখানে এসে আমরা কী খেলাম সেটার আপডেট আমার ওই চ্যানেলে ডিটেলসে দেওয়া থাকবে। তো এখানে অনেক শপ, অনেক খাবারের দোকান। তো ঘোরাঘুরি করতে করতে খিদা লেগেছে, তো এখন আমরা হালকা পাতলা কিছু খাবো। ঢাকার মাঝখানে আর কি বাচ্চাদের জন্য অনেক, মানে এরকম একটা খোলামেলা পরিবেশ এবং প্লে জোন একটু পর আসলেই জায়গাটা অনেক সুন্দর। ছোটবেলায় আমরা নগরদোলায় চড়েছি সবাই কম বেশি। তো দেখেন এখানে কিন্তু নগরদোলাও আছে। নগরদোলা নাকি নাগরদোলা আমার সঠিক নামটা খেয়াল আসতেছে না।
তো মামা এখানে নাগরদোলায় উঠতে হলে কি করতে হবে? এখান থেকে নাগরদোলায় উঠতে হলে আগে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা হয় টিকিট কাটতে হয়। আচ্ছা, তারপর তারপর ওখান থেকে টিকিট কাটা আসার পর যখন আমাদেরকে টিকিট দেওয়া হয় তখন আমরা এই নাগরদোলাটা এখান থেকেই করি। এটা কি একজন যদি টিকিট কেটে আসে একজনই আপনারা ছেড়ে দিবেন? একজনের জন্য একটি করে টিকিট। আচ্ছা, আসলে আমরা একজন দিয়ে চালু করি। আর এটা টিকিটের প্রাইস কত আপনি বলতে পারেন? প্রাইস মূল্য হচ্ছে 80 টাকা। 80 টাকা, জন প্রতি 80 টাকা। জন প্রতি 80 টাকা করে। আর সবচাইতে বড় কথা হলো যে দিস ইজ দ্য বিউটি অফ নাগরদোলা। There are many kind of protests together. You will find me a suitable candidate for this post. In addition to my skill and experience, for that, the Bangabandhu Sheikh Mujibur Rahman, this may be my last message from today Bangladesh as an offender. I call upon the people of Bangladesh, wherever you might be and with whatever you have to resist, the army of occupation to the last, you fight must go until the last soldier of Pakistan. Occupation army has just fall from the soil of Bangladesh and final victory is achieved. Thank you so much, sir. Thank you. সো এই নাগরদোলা উঠতে হলে 80 টাকা দিয়ে টিকিট কাটতে হবে টিকিট কাউন্টার থেকে। একজন টিকিট কেটে আপনারা উঠতে পারবেন। ছোটবেলায় অনেক উঠেছে এই নাগরদোলায়। আমাদের গ্রামে একটা মেলা হতো, গ্রাম্য মেলা। প্লেসটা আসলেই অনেক সুন্দর। তো এখন প্রায় 9টা বেজে গেছে। এই যে এরিয়াটা অলরেডি ক্লোজ, কোভিডের কারণে 8টার দিকে বন্ধ হয়ে যায়। তো এখন আমরা চলে যাব। তো আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।